আসসালামু আলাইকুম। তো আজকে আমি আপনাদের জন্য নিয়ে আসলাম খুবই সিম্পল একটা কেকের রেসিপি। খুবই সিম্পল, আমি নতুন নতুন শিখছি, তো ভাবলাম আপনাদেরও শিখিয়ে দেই। আর এই কেকটা আমার বাবি আমাকে বানিয়ে দেখিয়েছেন, এত সোজা এত সিম্পল। তো এখানে আমাদের লাগবে অরিও বিস্কুট। এই বিস্কুট দিয়ে আমরা কেক বানাবো। তো প্রথমে এই বিস্কিটের ভিতরে যে ক্রিম গুলা থাকে ওইগুলা আলাদা করে নিবেন। লোক এখানে আলাদা করা হয়ে গেছে অলরেডি। তারপরে এই বিস্কিট গুলা খুব ভালো করে পাউডার বানিয়ে নেবেন। তো আমি ব্লেন্ডার দিয়ে খুব ভালো করে পাউডার বানিয়ে নিচ্ছি, দেখেন। খুবই একবারে মানে একদম পাউডার করে নেবেন, মিহি করে। তারপর এখানে লাগবে আইসিং সুগার। এখানে আইসিং সুগারটা ইউজ করতে হবে, কারণ আইসিং সুগারটা জলদি মেল্ট হয়ে যায়। তো এখানে আমরা 4 টেবিল স্পুনের মতো আইসিং সুগার দেব। তারপরে আমাদের এখানে লাগবে বেকিং পাউডার। সো আমরা 1.5 টেবিল স্পুন বেকিং পাউডার দেব। আর এটাতে কোনো ধরনের আটা ময়দা লাগবে না, কোনো ডিম লাগবে না, কিচ্ছু লাগবে না। এত সিম্পল এই কেকটা, কিন্তু খেতে অসাধারণ। তারপরে খুব ভালো করে মিক্স করে নিবেন বেকিং পাউডার, আইসিং সুগার আর ওরিও বিস্কুট গুলা। তারপরে এখানে আমরা দেব মিল্ক, যেটা দিয়ে আমরা মানে মিক্সিং করব, লিকুইডই বানাবো, সেটা হচ্ছে মিল্ক। তো আমরা মিল্কটা এখন প্রথমে 1 কাপ দেওয়া হচ্ছে। এখানে 4 প্যাকেটের মতো ওরিও বিস্কুট আছে, ওই হিসাবেই জিনিসগুলা দেওয়া হচ্ছে। তো আপনারা যে যতটুকু নিবেন ওই হিসাবে দিয়ে দেবেন। তো এখানে দুধটা দিয়ে খুব ভালো করে মিক্স করে নিচ্ছেন বাবি, এই দেখেন। এখানে আরো দুধ লাগবে, তো আমরা দুধ একটু একটু করে দিচ্ছি। একসাথে দিয়ে দিলে সবকিছু বেশি টাইট হয়ে যাবে ও বেশি লিকুইডি হয়ে যাবে, আমরা এটা চাইছি না। আমি আপনাদের দেখাবো এটা কিরকম হবে। সো 1 কাপ দেওয়া হয়েছে, এখন আরো আধা কাপ দেওয়া হচ্ছে। এ দেখেন, দিয়ে খুব ভালো করে এটাকে মিক্স করে নেবেন দুধের সাথে, খুবই ভালো করে। দেখেন আস্তে আস্তে এটা মানে টাইট হয়ে যাচ্ছে, খুবই ভালো করে মিক্স করে নেবেন। লোক, এটার ইয়েটা এরকমই হবে, এই বেটারটা এক্স্যাক্টলি এইরকম হবে, এতটা টাইটও না এতটা লিকুইডও না। তারপরে যেটাতে আপনি বানাবেন ওইটাতে একটা বাটার পেপার রেখে ওই ট্রেটাতে বেটার গুলা ঢেলে দেবেন, দিয়ে খুব ভালো করে ঝাঁকুনি দিয়ে দেবেন যাতে চারিদিকে সমান হয়ে যায়। তারপরে ওভেনে রেখে দেবেন 180 ডিগ্রিতে 15-20 মিনিটের মতো। আফটার 15 মিনিট রেডি আমাদের অরিও কেক। এত সোজা, এত সিম্পল, কিন্তু টেস্ট অসাধারণ। বাচ্চারা এত পছন্দ করছে, এমনিও খেতে পারেন। আর আপনারা যদি চান এটাতে একটু সাজিয়ে, এই যে ভিতরে ক্রিম গুলা ছিল আর সাথে একটু চকলেট মিক্স করতে পারেন, যে কোনো ধরনের চকলেট। তো আমরা এখানে মিল্ক চকলেট বাটান গুলা মিক্স করতেছি ওই ক্রিমের সাথে। তো এখন এটাকে মেল্ট করতে হবে, তো এর জন্য আমরা চুলাতে একটা হান্ডি নিয়ে এখানে পানি দিয়ে বাপে এটাকে মেল্ট করব। আপনারা চাইলে ওভেনে দিয়েও মেল্ট করতে পারেন, ইজি পিজি। তো মেল্ট হয়ে গেলে এটা খুব ভালো করে মিক্স করে নেবেন। লুক, রেডি হয়ে গেল ক্রিম কেকের জন্য। তারপরে চাইলে কেকটা কাটতেও পারেন, নাও কাটতে পারেন। তো আমরা একটু কেটে নিচ্ছি স্কয়ার শেপ দিয়ে, যেরকম ব্রাউনি থাকে ওই রকম একটু কেটে কেটে নিচ্ছি সুবিধা হওয়ার জন্য। তারপরে কেটে ওই যে আমরা ক্রিম বানিয়েছি ওইটা একটা বেগে রেখে এরকম সুন্দর করে ডিজাইন করে নিবেন। রেডি সিম্পল অরিও বিস্কিট কেক।